হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তবে এই দিনটা একটু ভালো ছিলাম না, কারণ আজকে নিউ ইয়র্কে এত রেইন আর এত স্ট্রং হয়েছিল যে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। কারণ আমি নিউ ইয়র্কে আগে কখনো এরকম স্ট্রং দেখিনি, একদম বাংলাদেশের মতোই। তো আমরা দেখতেছিলাম বারান্দায় বসে বসে অনেক গাছ ভেঙে পড়ে গেছে, মানে অনেক জায়গায়। আমার বাসার সামনে পড়ে গেল, তারপর আমার প্রসেসটিতে একটা গাছের ডাল ভেঙে গিয়েছে। তো আমি একটু ক্যামেরা বন্দি করলাম দেখানোর জন্য সবাইকে। এতটা আমার বাসার সামনে বৃষ্টি হচ্ছিল এবং অনেক বাতাস হচ্ছিল। তো আমার এই সিঁড়ির পাশে একটা পাতাবাহার গাছ ছিল, কচু গাছের মতো দেখতে এগুলা পাতাবাহার। এটা পড়ে গেছে বাতাসে, একদম নিচে পড়ে আমার টপটা ভেঙে গেছে। এত জোরে জোরে বাতাস, আগে তো এত ঝড় তুফান আমেরিকাতে দেখিনি। এখন ডে বাই ডে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঝড় তুফানও বাড়তেছে এবং অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকায়, একদম দেশের মতো। শুনেছি অন্যান্য স্টেটে হতো, বাট নিউ ইয়র্কে এমন হয়নি। বাট এখন আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যখন বাইরে বাতাস হচ্ছিল, আমার গাছে কিছু এই যে বাতাসের গাছগুলো আমার পড়ে গেছে সব। তো আমরা দেখতে যাচ্ছিলাম ব্যাকইয়ার্ডে, আর আমার গাছের মধ্যে কিছু ফ্রুটস মানে ভেজিটেবল ছিল, ওগুলো আমরা তুলে আনলাম। পরে আবার গাছগুলো আমি ঠিক করে দিয়েছি, একটা দড়ি দিয়ে বেড়াটার সাথে বেঁধে দিয়েছিলাম। আমার গাছ একটা কুমড়া ধরতেছে, এই যে ছোট একটা কুমড়া হয়েছে, আর এদিকে একটা লাউ হচ্ছে। আমার গাছগুলো এবার বেশি একটা ভালো হয়নি। এই তো লাল শাক, এগুলো একটু বড় হয়েছে। তো এগুলোতে আমি পরে আবার বিচে ফেলেছিলাম, বাট তেমন একটা বিচে উঠেনি, নিচে হয়ে গেছে। আর কিছু ঢেঁড়স গাছ হয়েছে, এগুলোতে মাঝে মধ্যে কয়েকটা ঢেঁড়স ধরে। আর এই তো আমি কুমড়া গাছ মাচা করে দিয়েছিলাম, অনেক সুন্দর করে মাচাটা ভরে গেছে গাছে। এদিকে কিছু লাউ গাছ, সিম গাছ হইতেছে, বাট এখনো ওগুলো কিছু ধরেনি। তারপর একটা পুঁইশাক গাছ ছোট, এটা বেশি ভালো হয়নি। এই তো ঢেঁড়স গাছ, এদিকে একটা বেগুন, আর এদিকে কিছু ফুল গাছ। আমার গাছটা পড়ে গেছে বাতাস। আর আমার মরিচ গাছে কিছু মরিচ ধরেছে, কিছু হলো ঝাল মরিচ আর কিছু হলো এই দেশি মরিচ, লম্বা মরিচটাকে গ্রিন পেপার। এটা বুঝতে পারিনি তখন, বিচিটা যখন ছিল।
এখন হওয়ার পরে বুঝতে পারলাম এগুলো আসলে ঝাল না, দেখতে সুন্দর আর কি। আর এই মরিচগুলো হলো ঝাল। এটা আমার পাশের বাসায়, ওদের ওইদিকে গাছ আছে, গাছে অনেক বাতাস হয়েছিল। তা আমরা কিছু টমেটো পেয়ে নিয়েছি। তারপর আমার পাশের নেইবারকে দিয়েছি, ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি টমেটো লাইক করো? সে বললো হ্যাঁ। তো বললাম গ্রিনটা নাকি রেডটা? বলি দুইটাই। পরে কিছু টমেটো কাটলাম, পেরে ওকে দিয়ে দিলাম। এই ছোটো ছোটো টমেটোগুলো সব চেরি টমেটো। আর নিজের কাছে ফল পাড়াটাই আসলে অনেক আনন্দের। কতটুকু হলো বা না হলো সেটা আসলে বড় কথা নয়। আমার যতটুকুই হয়েছে আমি এর মধ্যে অনেককে দেওয়ার চেষ্টা করেছি, অনেককে দিয়েছি। একটা দেশের ফ্রেশ ভেজিটেবলের মতো টেস্ট এরকম তো আসলে পাওয়া যায় না। যা আমরা কিনে খাই সেগুলো তো অনেক। আর এই তো পরে আবার বাতাসটা বেড়ে গিয়েছিল, অনেক বাতাসের শব্দ, মনে হচ্ছিল যে ঘর বাড়ি সব মনে ভেঙে নিয়ে যাচ্ছে। আমি খুব টেনশনে ছিলাম যে আমার গাছগুলো ঠিক থাকে কিনা, আবার বাতাসে সব উড়ে নিয়ে যায়। তো উইন্ডোতে বসে বসে দেখতেছিলাম আর একটু ভিডিও করলাম। তো করে দেখলাম যে না, আমার গাছগুলো ঠিক আছে, কিছু হয়নি। কারণ অনেক কষ্ট করে গাছগুলো করেছি, যদি ভেঙে যায় তাহলে তো একদমই শেষ। তো এই তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় তুফানের মধ্যে। অনেক গাছ ওই দিন নিউ ইয়র্কে অনেক গাছ ভেঙে পড়েছে অনেক জায়গায়। ওই যে আমার বাসা থেকে এই একটু সামনে কয়েকটা বাড়ি পরে একটা বড় গাছ ভেঙে গেল। তারপরে এই রোডটা ব্লক হয়ে গিয়েছে, সারাদিন অনেক গাড়ি এই রোডে আসছে, কারণ এটা ওয়ান ওয়ে রাস্তা ছিল। ওরা আসে আর বারবার খালি ফিরে যাচ্ছে। পরের দিন অবশ্য গাছটা কেটে সিটি লোকরা ফেলে দিয়েছে, তারপর রাস্তাটা ঠিক হয়ে গেছিল। এই যে এই গাছের ডালটা আমাদের চোখের সামনে ভেঙে পড়ছে। আমরা বারান্দা বসেছিলাম, এর মধ্যে এত বাতাস হচ্ছিল, হঠাৎ করে ডালটা ভেঙে গেল। বাট একটুর জন্য ওদের গাড়িটা পড়েনি, আর একটু হলে ওদের গাড়িটা ড্যামেজ হয়ে যেত। মঙ্গলবারে আমাদের অনেক ঝড়-তুফান হলো, আর আমাদের এখানে ঈদ হয়েছিল ফ্রাইডেতে। আমরা ফ্রাইডেতে কুরবানির সিরিয়াল পাইনি, আমরা
আমরা কুরবানি দিয়েছিলাম স্যাটারডেতে, এই তো আমাদের বেকিয়ারে মাংস নিয়ে আসছিল, পরে এখানে ওরা রেডি করলো। তারপর আমি কিছু হাড়গুলো সিদ্ধ করে মানে দিয়ে রেখেছিলাম নেহারু করার জন্য। তো বৃষ্টির দিনে আমরা কি করব, পরে নেহারগুলোকে বাগার দিলাম। এত 2 দিন 3 দিন এগুলোকে আমরা জাল করেছি। আমি এগুলো মাংস মশলা দিয়ে সব মশলা দিয়ে কষিয়ে একবারে বসিয়েছিলাম। তো রান্না করার পরে অনেকটাই সফট হয়ে গিয়েছে, তারপর বাগার দিয়ে দিলাম। তো আমি সরিষার তেল দিয়েছি আর রসুন কুচি, সাথে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপর এগুলো এর মধ্যে দিয়ে দিলাম, তার সাথে কিছু ধনেপাতা, তারপর হলো আদা কুচি দিয়ে সার্ভ করলাম এটাকে। তো নেহারুটা খেতে মজাই হয়েছিল, কারণ এই 2-3 দিন জাল করার পরে সব জুসগুলো বের হয়ে গিয়েছিল। তো আমি নেহারুটা আসলে এভাবেই রান্না করি, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সেফে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।